আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাত ১২টা ১ মিনিট হয়নি এখনো। ১২টা। আমাকে তো উইশ করার মতো কেউ নাই। তাই সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে হ্যাপি নিউ ইয়ার্স। আমার সব প্রিয় মানুষকে আমার নতুন বছরের শুভেচ্ছা জানাই আমার মন থেকে। জানি না, সবাই হয়তো এখন তার প্রিয় মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য ব্যস্ত, কিন্তু আমার তো তেমন কেউ নেই। তাই কাউকে একান্ত উইশ করব বা নতুন বছরের শুভেচ্ছা জানাবো, এমন সুযোগ হয়তো আমার নাই। তবু আমার প্রিয় প্রার্থনকে জানাই হ্যাপি নিউ ইয়ার্স। তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, আমি চাই তুমি সুখেই থাকো। অনেকটা বছর তো গেল, শুধু এই অভিশপ্ত সালটা আমার থেকে তোমাকে কেড়ে নিল। এই সময়ে তোমার শুভেচ্ছা বার্তাটা আমার পাওয়ার কথা ছিল, কিন্তু এখন সেই বার্তাটা হয়তো অন্য কেউ পেয়েছে। অন্য কারো ইনবক্সে বন্দি তোমার এত সুন্দর করে উইশ করার এই বার্তাটা, যেটা আমার পাওয়ার কথা ছিল। আমি চাই তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, অনেকটাই হ্যাপি থাকো। বলো। সবাই আতশবাজি পোটাচ্ছে, পানস উড়াচ্ছে নতুন বছর উপলক্ষে। তাদের প্রিয় মানুষকে কত সুন্দর করে উইশ করে জানাচ্ছে। হয়তো একমাত্র আমি একজন ব্যক্তি আছি যার কোনো প্রাপ্তি নাই, চাওয়া নাই। শুধু আমার একটাই চাওয়া, আমার প্রিয় মানুষটা অনেকটাই সুখে থাকুক, অনেকটাই ভালো থাকুক। প্রিয় পাইসা, তোমার কি মনে পড়ে এই দিনটার কথা? আমি তো এখন স্মরণে রেখে দিয়েছি তোমার স্মৃতিতে দেওয়া প্রতিটা অক্ষর, প্রতিটা কথা এখনো আমার মনে আছে। তোমাকে নিয়ে কাটানো প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা, জানো আমি না বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। আমি কিভাবে কি বলবো আমি নিজেও বুঝতেছি না। এমন একটা দিন, দেখো, নতুন একটা বছর চলে আসলো। আমাদের বিচ্ছেদটাও প্রায় ১ বছর হয়ে গেল। এই টাইমেই তো তুমি আমাকে এমন একটা মেসেজ দিয়েছিলে। আজ দেখো সে মেসেজটা অন্য কারো। আমি দূরের কেউ, অধিকারহীন এক প্রতীক হয়ে আক্ষেপের নরকে জ্বলতে জ্বলতে আজ চাই। আমি তবুও অভিমান রাখি না, অভিযোগ রাখি না। একটা মানুষের তো পছন্দের পরিবর্তন হতেই পারে। তার জন্য তোমার জন্য আমার কোনো আক্ষেপ নাই, অভিমান নাই, অভিযোগ নাই।
আমি বলি তুমি অনেকটাই লাকি, তুমি অনেকটাই ভালো। আমি ছিলাম হয়তো খারাপ, তার জন্য আমি হারালাম তোমাকে। দেখো না, সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে ব্যস্ত, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছে। তুমি না থাকলেও তোমাকে আগলে রাখার মানুষের অভাব নেই শহর জুড়ে। প্রতিটি মোড়ে, প্রতিটি সন্ধ্যায় তোমার জন্য কেউ না কেউ হাত বাড়িয়ে দেয়, হাসি মুখে পাশে দাঁড়িয়ে থাকে। আমি তোমার কোথাও এক সময় ছিলাম, পরিচয়হীনতা নিয়ে, খুব গোপনে, খুব নিভৃতে আর নীরবে। তুমি জানতেই না, তোমার প্রতিটি ক্লান্তির রাত আমি জেগে কাটাতাম। তোমার জন্য প্রার্থনায় ভিজিয়ে রাখতাম আকাশ। সগৌরবে তোমার চারপাশে তখনও ছিল অনেক মানুষের সমাগম, এখনো আছে। অথচ আমি ভাবতাম আমি তোমার একমাত্র, তুমি আমারই একান্ত। কিন্তু সময় শিখিয়েছে কাউকে নিজের ভেবে আঁকড়ে ধরা মানে শুধু নিজের হাতের রেখাকে আহত করা। ভালোবাসা তো কখনো একা থাকে না, সে ভিড়ের মাঝেও হারিয়ে যায়, যেখানে আমি শুধু একজন আর তুমি সবার। আমি আজ আমার প্রিয় মানুষটারে 31শে ডিসেম্বর 11:59 টেক্সট করে তাকে বলবো আমি তোমার সাথে নতুন বছরের প্রথম মুহূর্ত শুরু করতে চাই। কিন্তু এর আগেই তারে হারালাম, অভিমান করে চলে গিয়েছে অনেক দূরে, যাকে আর ফিরে পাওয়া যাবে না, হয়তো সেই অন্য কারো। তবু তোমাকে একটুখানি বলতে চাই, তুমি অনেকটাই ভালো থেকো। আমাকে তো তোমার জীবনে লাগলে না, তবুও মনে রেখো এই পৃথিবীতে কেউ একজন ছিল যে প্রতিদিন দোয়া করত তোমার জন্য, নিজের সুখ না চেয়ে তোমার সুখ চেয়েছিল। তুমি কখনো অনুমতি দাওনি আমাকে ভালোবাসার, তবুও মনে রেখো কেউ একজন তোমাকে চোখে নয়, হৃদয়ে আঁকড়ে রাখতে চেয়েছিল। আমি না হয় তোমার জীবনের পাতাই ছিলাম না, তবুও মনে রেখো আমার প্রতিটি দুঃখে সুখে, প্রতিটি নিঃশ্বাসে ছিলে শুধু তুমি। তুমি আমাকে ঠেলে দিয়েছ অন্ধকারে, তবুও মনে রেখো আমি আজও সেই অন্ধকারে দাঁড়িয়ে আছি তোমার আলো হয়ে ওঠার আশায়। ভুলে যাবে একদিন, এটাই স্বাভাবিক, তবুও মনে রেখো আমি প্রতিটা রাত নির্ঘুমে কাটাই শুধু তোমাকে একটুখানি মনে করার জন্য। তুমি আমার চোখের জল দেখোনি, কিন্তু সেই প্রতিটা জলের ফোঁটা তোমাকেই ডাকছে। তুমি না হয়েছিলে না আমার পাশে, তবুও মনে রেখো কে একজন ছিল যে তোমার চেহারাটা প্রতিটা রেখা মুখস্থ করে ফেলেছিল শুধু ভালোবেসে। তুমি তো এখন হাসো অন্য কারো পাশে দাঁড়িয়ে, কিন্তু আমি এখনো কাঁদি ফেলি যাওয়া পথে শব্দগুলোর পাশে দাঁড়িয়ে।
তবুও মনে রেখো একটা পাগল ছিল এই দুনিয়ায়, যে তোমাকে নিজের শেষ ভালোবাসা মনে করে আজও বুক ভরে দীর্ঘশ্বাস ফেলে। আর যদি কখনো একাকী হয়ে পড়ো, সব হারিয়ে ফেলে থেমে যাও জীবনের মাঝপথে, তবে একবার হলেও ফিরে তাকাবে, দেখবে একটা হৃদয় আজও অপেক্ষায় আছে তোমার জন্য। পিয়াস, তোমাকে খুব বেশি মনে পড়ছে। তোমার প্রতিটা স্মৃতি চোখে বাড়ছে। তোমাকে নিয়ে কতই না স্মৃতি গড়েছিলাম। আজ প্রতিটা স্মৃতি এক এক করে আমার হৃদয়ে নাড়া দিচ্ছে। আমি জানি তুমি এখন অন্য কারো পাশে, অন্য কারো ইনবক্সে ভালোবাসার বার্তা আদান প্রদান করেই সুখের মুহূর্ত কাটাচ্ছ। আমি তোমাকে ভালোবাসি, এটা মৃত্যুর মতো সত্য। যেমন মৃত্যু এড়িয়ে যাওয়া যায় না, তেমনি তোমাকে ভালো না বেশি থাকা আমার পক্ষে অসম্ভব। এটা কোনো মুহূর্তের মোহ নয়, কোনো সুখের ভঙ্গিভঙ্গ নয়, এটা সেই সত্য যা জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত অটল থাকে। যদি একদিন আমি আর না থাকি, তবুও বাতাসে ভেসে বেড়াবে আমার ভালোবাসার গন্ধ। তোমার নামের প্রতিধ্বনি শোনা যাবে আমার নীরব কবরের ভিতর থেকে। কারণ তোমাকে ভালোবাসা আমার জন্য শ্বাস নেওয়ার মতোই স্বাভাবিক এবং মৃত্যুর মতোই অনিবার্য। তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, অনেকটাই ভালো থেকো। তুমি জানো, গল্পের শেষ হয় না মিলনে, কিছু গল্প থেকে যায় অপূর্ণতায়। অথচ সেই অপূর্ণতাই হলো গল্পটাকে সবচেয়ে বেশি সুন্দর করে রাখে। তুমি আমার জীবনের ঠিক সেই রকমই একটি অপূর্ণ অধ্যায়। তোমাকে আমি কখনো পুরোপুরি পাইনি, তবু তুমি ছিলে আমার স্বপ্নের প্রতিটি কোণায়। তোমাকে নিয়ে ভেবেছি হাজারটা ভবিষ্যৎ, অথচ জানতাম কোনোদিন সত্যি হবে না। তবু ভালোবেসেছি নিঃশব্দে, নিরাশ্রয়ে। আমাদের মাঝে হয়তো ছিল দূরত্ব, ছিল না বলা কথা, কিছু স্মৃতি, কিছু অনুভূতি, কিংবা ছিল ভাগ্যের অদৃশ্য প্রাচীর। তবু তুমি আমার হৃদয়ের সে প্রিয় মানুষ, যে কখনো আমার হওনি, তবু থেকেছ আমার ভিতরে স্মৃতির মতো, আলো আঁধারির মতো। আজ তোমাকে জানাতে চাই, আমি তোমাকে দোষ দিই না, অভিমানও করি না। কারণ ভালোবাসা তো কারো দখল নয়। ভালোবাসা হলো শুধু অনুভব করা, যা চিরন্তন সত্য। তুমি আমার হওনি বলে কি তোমাকে আমি কম ভালোবাসছি? না, বরং হয়তো আরো বেশি গভীরভাবে ভালোবাসি। হয়তো তুমি কোনোদিনও এই কথাগুলো জানতে পারবে না, তবু শব্দগুলো লিখে রাখলাম যেন তোমার না হওয়া ভালোবাসার একটা ঠিকানা হয়ে থাকে। তুমি ভালো থেকো আমার না হওয়া প্রিয় মানুষ।
তুমি হয়তো আমার নও, তবু তুমি ছিলে আমার সব কিছুই। তুমি ছিলে আমার সব কিছুই। মানুষ তীব্র ভালোবাসায় কাঠখয়লার মতো ধীরে ধীরে পড়ে। এই পোড়ায় কোনো জ্বলন নেই, কিন্তু কষ্ট আছে। আমরা জানি এই তীব্র প্রেমগুলো কখনোই শান্তিতে দুদণ্ড আমাদের সাথে থাকতে দেয় না, তবু প্রেমে পড়ে যাই। মানুষটাকে ধীরে ধীরে ভীষণ আপন মনে করতে করতে এক সময় ওই মানুষটার মাঝে নিজেকে খুঁজতে যাই। তখন কষ্টগুলো পেতে থাকি। মানুষের প্রেম কখনো সমান হয় না। কেউ তীব্রভাবে ভালোবাসে, মায়ায় জড়ায়, কেউ বা তাকে অভ্যাসে ভালোবাসে। এই তীব্রতা একটা মানুষকে ধীরে ধীরে তার প্রিয় মানুষের মায়ার অভ্যাসে পরিণত করে, যাকে ঘিরে তৈরি হয় পুরো পৃথিবীর ভাবনা। তাকে ছাড়া চাইলেই আমরা সুখী হতে পারি না। এই মুহূর্তে আমাদের তাকে ছাড়া চলে না। কিন্তু যেদিন এই মানুষটা চলে যায় বহু দূরে, তখন বেঁচে থাকাটা মনে হয় অর্থহীন। মানুষ তো বেঁচে থাকে, কিন্তু ভালোবাসাহীন জীবনটা তখন মনে হয় আবর্জনার মতো। ধীরে ধীরে সব সহ্য হয়ে যায় হয়তোবা, কিন্তু নীরব রাতগুলোতে আর তার জন্য না চাইলেও বুক ভরে দীর্ঘশ্বাসের পাহাড় গড়ে ওঠে। অপরদিকে মানুষটা ভালো থাকে, ভুলে থাকে। সে যদি জানতো কেউ তার জন্য নীরবে চোখের জল পেলে হয়তোবা মায়ায় পড়ে সে প্রতি রাতে তার জন্য আক্ষেপের নরকে জ্বলে, তার সহানুভূতি তৈরি হতো। কিন্তু সে কবর রাখে না, কারণ সে তো অন্য কারো। প্রিয়, অভিমান বড্ড শক্ত জিনিস। ধীরে ধীরে একজন মানুষকে মানুষ থেকে পাথরই মুক্তি বানিয়ে দেয়। যার জন্য এত জল জমানো তাকে চোখের কোণে, সবাই সেটাই জানলে তাকে জানানো বারণ। সে তো আর আমার নেই। যদি সত্যি জানতে চাও, তাহলে পৃথিবীর সেই মহাসত্যিটি হলো আমি তোমাকে ভালোবাসি। আর যদি মিথ্যা জানতে চাও, তাহলে পৃথিবীর সেই সবচেয়ে বড় মিথ্যা হলো আমি তোমাকে ভালোবাসি না। এই সত্য মিথ্যা দুইটি মিশে আছে আমার তোমার প্রতি আকাশ সমান ভালোবাসা। অথচ এই সত্য মিথ্যার সমীকরণ হেরে গিয়েছে আমাদের এক কানার নিখুঁত সম্পর্ক। জানো প্রিয়, তোমাকে ছাড়া ভীষণ একা লাগে আমার। পৃথিবীতে এত এত মানুষের হাজার হাজার কণ্ঠের ভিড়ে শব্দের অভাব হয় না ঠিকই, তবু তোমাকে ছাড়া সবকিছু যেন অর্থহীন লাগে। সব হাসি, সব আলাপ, সব আয়োজনও নির্জন মনে হয় যেখানে তুমি নেই। যেখানে আমার উপস্থিতিও অর্থহীন মনে হয়। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কেউ আমার মন ছুঁইতে পারে না। তুমি নেই বলে আজও ভিড়ের মাঝে আমি একা হয়ে থাকি প্রিয়। কিন্তু কারে বোঝাবো? কেই বা বুঝবে আমার এই কথা?
প্রিয়, ভালোবাসার শেষ পরিণতি কি জানো? একদিন তুমি আমায় ভুলে যাবে। এই ভালোবাসা, এই মায়া সব ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। হয়তো সেই দিন তোমার মনে আমার অস্তিত্বটুকু আর থাকবে না। আমি আর তোমার উপর কোনো অধিকার খাটাবো না। কারণ তো এতদিনেই নিষিদ্ধ হয়ে গিয়েছে। তবে আমাদের ভালোবাসা শেষ হতে পারে, কিন্তু তোমাকে ভালোবাসা নয়। আমি হয়তো আর তোমাকে কাছে পাবো না, কিন্তু জেনে রেখো, নীরবে এবং নিভৃতে তোমাকে ভালোবেসেই যাব। কোনোদিন এই ভালোবাসা শেষ হবে না, কোনোদিনই না। আমি জানি তোমাকে আর পাবো না, তবু আমি তোমাকে ভালোবাসি। দুনিয়ার মানুষ কত কিছু পাবে না যেন সেই জিনিসটাকেই চাই। আমি ঠিক তেমনই করে তোমাকে চাই। আসমান যেমন জানে জমিনের সাথে তার কখনোই মিলন হবে না, তবু জমিনের কাছে আসতে চাই। ঠিক তেমন ভাবে আমি তোমাকে চাই। কখনো যদি একটু মেঘ হয়ে জমাতে পারি তোমার বুকে, তাহলে হয়তো একটু শান্তি পাবো। এই আশাটুকু নিয়েই আমি তোমাকে চাই। আমি জানি তুমি আমাকে ভেঙে দিবে, ভেঙে চুরে কান কান করে দিবে, তবু আমি তোমাকেই চাই। কারণ নির্দিষ্ট মানুষের মায়া, নির্দিষ্ট মানুষের কাছ থেকে দুঃখ পেতেও ভালো লাগে। মানে যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, যাকে দেখলে ভালো লাগে, শান্তি পাই, তার কাছ থেকে দুঃখ নিয়েও উদযাপন করে, রাত জাগে, কষ্ট পাই, চোখের পানি জড়িয়ে বালিশ ভিজাই একেবারে, তবুও তাকেই ভালোবাসে। কারণ নির্দিষ্ট মানুষের কাছ থেকে দুঃখ পেতেও ভালো লাগে। মানুষ যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, যাকে দেখলে ভালো লাগে, শান্তি পায়, তার কাছ থেকে দুঃখ নিয়ে উদযাপন করে, রাত জাগে, কষ্ট পায়, চোখের পানি জড়ায়, তবুও তাকে ভালোবাসে। আমি এরকম অনিশ্চয়তায় দাঁড়িয়েও তোমাকে চাই, তোমাকেই ভালোবাসি, তোমাকেই ভালোবেসে যাব। মানুষ একাকিত্ব দূর করতেই কাউকে না কাউকে পাশে চায়, কাউকে আঁকড়ে ধরে নিজের শূন্যতা পূর্ণ করতে চায়। কিন্তু আসলে কেউ কারো শূন্যতা পূর্ণ করতে পারে না, কারণ একাকিত্ব জন্মগত। এটা মনের গভীরে বাসা বাঁধে এক নীরব ব্যথা। মানুষ ভাবে ভালোবাসা পেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কখনো কখনো ভালোবাসার মাঝেও গভীর নিঃসঙ্গতা লুকিয়ে থাকে। ভালোবাসা যত গভীর হতে থাকে, মানুষ ততই নিঃসঙ্গ হতে থাকে। হাসির আড়ালে জমে থাকে সেই নিঃসঙ্গতার আর্তনাদ। কেউ শুনতে পায় না, কেউ বুঝতে পায় না। আমার প্রতি থাকা তোমার সব মায়া পুড়িয়ে যাবে। একদিন তুমি আমায় অবহেলার পাতায় রাখবে। আমি শুধু ভুল করেছিলাম মানুষ হিসেবে নয়, অনুভূতি হিসেবে। আজ ঠিক সেই কথাই সত্যি হয়ে দাঁড়ালো।
তোমার আচরণ, আমার নীরবতা, তোমার দূরত্ব সব কিছুই প্রমাণ করে দিল মায়া আসলে স্থায়ী হয় না, এটা শুধু ক্ষণিকের জন্য। কখনো কারো জীবনে থাকা যায় না, আর কারো মনে অনুভূতির জন্মও জোর করে করানো যায় না। ভালোবাসা এমন এক জিনিস যেটা যতটা সহজ মনে হয় ভিতরে ততটাই গভীর, ততটাই নরম, ততটাই অসহায়। যখন কেউ কাউকে মন থেকে ভালোবাসে তখন সে নিজেই অজান্তেই সব ভুলে যায় নিজের মান অভিমান, ভুলে যাওয়া নিজের কষ্ট বেদনা, ভুলে যায় যে অপর মানুষটা তাকে একইভাবে ভালোবাসে কিনা। ফাইজা, তুমি কোথায় আছো? কেমন আছো? খুব জানতেই ইচ্ছা করে। তোমার আইডি আছে, তোমার কন্টাক্ট নাম্বার আছে, তোমার সবই আছে, কিন্তু তোমাকে যে একটা মেসেজ করব, একটা কল দিব, তোমাকে একটিবার শুভেচ্ছা জানাবো, এই অধিকারটা আমার নাই। তাই আমি পাবলিকলি তোমাকে জানাই হ্যাপি নিউ ইয়ার্স প্রিয়। অনেকটাই ভালো থেকো। তুমি আমার হওনি, তাতে আমি অভিমান করি না, কষ্ট পাইনি। কষ্ট আছে নিজের জন্য, নিজের কপালের জন্য, নিজের ভাগ্যের জন্য। তোমাকে দোষ দিই না, কারণ যারা সত্যিকারের অর্থে ভালোবাসে তারা কখনো কাউকে অভিশাপ দিতে পারে না, কারো খারাপ চাইতে পারে না। তারা চায় তাদের প্রিয় মানুষটা সুখে থাকুক, সে যেখানেই থাকুক, যার কাছেই থাকুক। এটাই প্রকৃত অর্থে ভালোবাসা। আমি চাই তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, অনেকটাই ভালো থেকো, অনেকটাই ভালো থেকো। আর কত চলবো আমি জানি না। এই অভিশপ্ত শালটা একেবারে দুইটা বিচ্ছেদ আমাকে দিল। প্রথম বিচ্ছেদ পেয়েছি তোমার থেকে, সে কষ্ট কেটে উঠতে না উঠতেই আরেকটা বিচ্ছেদ পেলাম নিজের জন্মদাতা বাবাকে হারিয়ে। জানো, আজ নতুন বছর, একদিকে তোমাকে হারানোর বেদনা, অন্যদিকে আমার বাবার কথা খুব বেশি মনে পড়ছে, খুব মনে পড়ছে বাবার কথা। জানি না বাবা কেমন আছেন। আমার বাবার তো নেটওয়ার্ক নাই, বাবাকে তো আর কল করে জানতে পারবো না বাবা আপনি কেমন আছেন। ওইখানে তো কোনো নেটওয়ার্কের ব্যবস্থা নাই, তাই জানি না আমার বাবা কেমন আছেন। শুধু আল্লাহর কাছে দোয়া করি আমার বাবাটা যেন অনেকটাই ভালো থাকেন। আল্লাহ যেন আমার বাবাকে রহমতের চাদরে মুড়িয়ে রাখেন। আজ আমার পরিবারের সবাইকে একা করে আমার বাবা চলে গেলেন। এমন একটা নতুন বছর আসলো, সবার বাবা আছে কিন্তু আমাদের বাবা নেই। আমরা খুব একা হয়ে গেলাম, এতিম হয়ে গেলাম। এই বিচ্ছেদ
আমরা কাকে বোঝাবো? প্রত্যেকটা ভাই বোন বাবার বিরহে ভুগে বাবাকে নিয়ে কষ্ট পায়, কিন্তু আমাদের কষ্টটা খেয়ে বুঝবে। যাদের বাবা নাই তারা তো জানে বাবাহীন জীবনটা কত কষ্টের। জানো, বাবাকে হারিয়ে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না আমাদের। একটু সান্ত্বনা চাইতাম, একটু সহানুভূতি চাইতাম, কিন্তু পাইনি। আমি না ফাইজা, তোমার থেকে অনেক বেশি কিছু চাইনি। তোমার থেকে কখনো এমন কিছু চাইনি যেটা তুমি দিতে পারবা না। তুমিও তো বলেছিলে আমার বাবার সাথে কথা। আমার বাবা যখন দুনিয়া থেকে চলে গেল, যে কোনো মাধ্যমে তোমাকে আমি জানিয়েছি। আমাকে হাজারটা বন্ধু আমাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু আমি তোমার থেকে শুধু এইটুকু এক্সপেকটেশন রেখেছিলাম, তুমি আমাকে একটা কল করো, আমাকে একটা মেসেজ করো, এইটুকু। কোনো ভালোবাসার দাবি নিয়ে নয়, একজন শত্রু হয়ে এটুকু, শুধু সামান্যটুকু আশা রাখছিলাম, পাইনি। এই অভিশপ্ত 25 সালটা আমার থেকে আমার দুইটা প্রিয় মানুষকে নিয়ে গেল। কারে বোঝাবে এই কষ্ট? তুমি আমার মন ভেঙেছ, তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি তো ভালোই আছো, তা ভেবে আমি নিজের কষ্টকে লুকিয়ে রাখি অনেক দূরে। ভেবে দেখেছ, একদিন আমি আর থাকবো না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে একদিন সত্যি নিঃশ্বাস থেমে যাবে। হয়তো কোনো এক সন্ধ্যায় তোমার নাম ধরে চোখ ভিজতে ভিজতে আমি চিরতরে হারিয়ে যাব। তখন চারপাশে কান্নার শব্দ, হাহাকার, মানুষের ভিড়। সবাই বলবে সে আর নেই। কবরটা বাতাসের মতো তোমার কাছেও পৌঁছে যাবে সেই দিন। মুহূর্তে কি তুমি থেমে যাবে? বুকের ভিতরটা কেমন জানি খালি খালি, ফাঁকা ফাঁকা, নিঃশব্দহীন লাগবে না? হয়তো তুমি একবার শেষবারের মতো দেখতে আসবে আমাকে। আসবে তো, এসে দেখবে সাদা কাপড়ে ঢাকা আমার নিথর দেহ, চারপাশেই কান্নার জ্বর, কোলাহল, আর আমি নিশ্চুপ, চিরতরে নীরব। যে ঠোঁট একদিন শুধু তোমার নাম উচ্চারণ করত, আজ তা বন্ধ। যে চোখ একদিন তোমাকে খুঁজে ফিরত, আজ চিরতরে নিভে গিয়েছে প্রদীপের আলোর মতো। অথচ এই হৃদয় ছিল তোমার জন্য বেঁচে থাকার মতো সবচেয়ে বড় কারণ হয়ে। তুমি যখন আমার দিকে তাকাবে, তখন তোমার বুকের ভিতরটা হাহাকার করে উঠবে। ভাববে সে মানুষটাই তোমাকে আর সবটুকু ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিল। হয়তো তোমার আশ্রয় জড়বে, কিন্তু আমি তো আর কিছু দেখতে পারবো না।
আমার তখন শুধু নিতর দেহ শুয়ে থাকবে, চারপাশে কান্নার রোল পড়ে যাবে, কিন্তু আমি শুনতে পারবো না। শুধু ঠান্ডা হাওয়ায় মিলিয়ে যাব। তখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, আমি কেন এভাবে চলে গেলাম? কিন্তু উত্তর তোমার হাতে আর থাকবে না। এটা লুকিয়ে থাকবে একটা দীর্ঘ অপেক্ষার রাতগুলোতে, যে রাতগুলোতে আমি তোমার জন্য জেগেছিলাম। লুকিয়ে থাকবে আমার বেচা বালিশ, যে বালিশ তোমার নাম ধরে কান্না করেছিল। লুকিয়ে থাকবে আমার ভাঙা হৃদয়ের প্রতিটা টুকরোতে। তখন তুমি বুঝবে ভালোবাসা হারিয়ে গেলে কেমন লাগে। অবহেলিত মানুষ একদিন কেমন করে অচেনা হয়ে যায়। তখন হয়তো তুমি অপেক্ষা করবে, যদি একটু আগে বুঝতে, যদি একটু আগে ফিরে আসতে। কিন্তু তখন আর কিছু করার থাকবে না। আমার জীবন তখন শেষ হয়ে যাবে, শুধু রয়ে যাবে আমার ভালোবাসার স্মৃতি আর তোমার বুকের ভিতর জমে থাকা অনুশোচনা। আর কিছুই থাকবে না। তোমাকে জড়িয়ে ধরে যদি বলতে পারতাম ভীষণ ভালোবাসি, হয়তো হৃদয়টা একটু হলেও শান্তি খুঁজে পেত। কিন্তু নিয়তির নির্মম খেলায় যে সুযোগটা আর পেলাম না। মনের ভিতর এত ভালোবাসা জমে আছে, অথচ বলার মতো সে মানুষ এখন আর পাশে নেই। কখনো কখনো মনে হয় যদি মেঘলা আকাশের নিচে বসতে পারতাম তোমার পাশে, নীরবে হাতটা ধরে বলতে পারতাম তোমাকে ভীষণ মিস করি। তবে হয়তো বুকের ভিতরে জমে থাকা ব্যথাগুলো একটু হালকা হয়ে যেত। আফসোস, সে মুহূর্তগুলো শুধু স্বপ্নেই থেকে গেল, শুধু স্বপ্নেই থেকে গেল। আমি জানি তুমি অনেকটাই হ্যাপি আছো, অনেকটাই ভালো আছো, অনেক ভালোই আছো। তাই আর বিরক্ত করি না, কথাও বলি না। তুমি আমার দূরে থাকা একগুচ্ছ ভালোবাসা, যাকে আমি প্রতিদিন প্রতি মুহূর্তে মিস করি। তোমার অনুপস্থিতিতেও তুমি আছো আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ভাবনায়। রাতের নিস্তব্ধতায় তোমার নামটাই কানে বাজে। চোখ বন্ধ করলে এখনো তোমার হাসি দেখি, তোমার কণ্ঠটা শুনি। জানো, প্রচণ্ড ভালোবাসি তোমায়। এই ভালোবাসা শুধু শব্দে নয়, এটা আমার অনুভব, আমার বেঁচে থাকার কারণ। আমার শান্তি আর অস্থিরতা দুইটাই তুমি। দূরত্ব যতই পারুক না কেন, আমার হৃদয়ের জায়গাটা এখনো কেবল তোমারই জন্যই সংরক্ষিত। তুমি হয়তো দূরে, কিন্তু আমার ভালোবাসা তোমার কাছেই রয়ে গেছে। চুপচাপ অদৃশ্য, তবু গভীরভাবে তোমায় আঁকড়ে ধরে। তুমি আমার সেই প্রিয় মানুষ, যাকে হারিয়ে আমি পাগলের মতো কান্না করেছিলাম। যদি আমি এক কথায় বলি, প্রচণ্ড ভালোবাসি তোমায়, ঠিক আগের মতো। যতদিন থাকবো এই পৃথিবীর বুকে, এই হৃদয়
শুধু তোমার জন্যই থাকবে। কারণ আমি তো হৃদয় বিক্রেতা না। আমার আসলে তোমাকেই লাগবো। তোমারে মানে তোমারেই। তোমারে ছাড়া কাউরে ভালোবাসা আমার কোনো কালেই সম্ভব না। আমি খালি তোমারই কইতে চাই আমার যাবতীয় গোপন দুঃখ, প্রিয় ঋতু, শীত কেন মন খারাপ থাকে, কেন কারণ ছাড়াই হঠাৎ বিষণ্ণতায় বারে নাজুক হৃদয়। আমি আমার বেবাক স্বপ্ন নিয়ে আর কারো লগে কথা কইতে চাই না। আমি আমার ভুল দিকটা, অন্ধকার দিকটা, বাঙ্গর দিকটা, বোকা দিকটা তোমারে ছাড়া আর কাউরে দেখাইতে চাই না। আমি কারো লগে বাঁধতে চাই না স্বপ্নের সিঁড়ি, কারো লগে বুনতে চাই না ঘর অথবা সংসার, কারো লগে কল্পনা করার চাই না আমার বর্তমান কিংবা ভবিষ্যৎ। আমার সমস্ত না চাওয়ার বিপরীতে যা কিছু চাই তার সবটাই তোমার লগে, খালি তোমার লগে। আমার আসলে তোমারই চাই, আমার তোমারই লাগবো। এমন না যে তোমারে ছাড়া আমার কোনো বিকল্প নেই, না। আমার এক পাশে যদি পুরো তামাম পৃথিবী রাইখা দেওয়া হয় আর অন্য পাশে তুমি, তাহলে আমি চোখ বন্ধ কইরা আমি তোমারে বাচ্চা নেব, শুধু তোমারই বাচ্চা নেব। কিছু সম্পর্ক থাকে নামে মাত্র, বাহ্যিকভাবে দুজন মানুষ পাশাপাশি হাঁটে চলে, কিন্তু ভিতরে ভিতরে দূরত্বটা আলো আঁধারের মতোই গভীর, যেখানে কথা বলা মানেই থাকে না। সম্মানের জায়গাটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায় আর পরস্পরকে বোঝার সেই সুন্দর চেষ্টাটুকু একসময় একদমই হারিয়ে যায়। সম্পর্ক তখন শুধু একটা শব্দের মতো, যার কোনো অনুভূতি নেই, স্পর্শ নেই, উষ্ণতা নেই। আবার কিছু সম্পর্ক তাকে কেবল দায়ে পড়ে টিকে থাকা, যেন দুজন মানুষ হাত ধরে নয়, বরং দায়িত্বের দড়িতে বাঁধা হয়ে পাশাপাশি চলে। সেখানে না তাকে আগ্রহ, না তাকে এক মুহূর্ত পাশে থাকার আকুলতা, না তাকে হারিয়ে ফেলার ভয়। সবকিছুই যেন নিয়মের মতোই চলে। একই গড়ে থেকেও মন থাকে বহু দূরে, একই খাবার টেবিলে বসেও চোখের দৃষ্টি মেলে না। অভিমান থাকে না, কারণ প্রত্যাশাই তো থাকে না। ঝগড়া থাকে না, কারণ সম্পর্কের মূল্যই ফুরিয়ে যায়। এমন সম্পর্কের ভিতরে তাকে এক ধরনের নিঃশব্দ শূন্যতা, যেখানে হাসি নেই, নেই স্পর্শ নেই, প্রাণবন্ত কোনো মুহূর্ত, কেবল দিন যায় ময়ে গায়ে। আর দুজন মানুষ ধীরে ধীরে অপরিচিত হয়ে থাকে। সত্যি বলতে, যে সম্পর্কের ভিতরে অনুভূতির আলো নিভে যায়, সেখানে সম্মান, টান আর ভালোবাসার উপস্থিতি নেই। সেখানে সম্পর্ক থাকে ঠিকই, কিন্তু হৃদয় থাকে না। এমন সম্পর্কের চেয়ে কখনো কখনো নিঃসঙ্গতাই বেশি শান্তি দেয়। কারণ একা থাকা কষ্টের, কিন্তু নিঃস্বার্থহীন সম্পর্কে বেঁচে থাকা তার চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক, হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক।
তুমি ভালোবাসতে জানো না, জানো শুধু নিজেকে আগলিয়ে রাখতে। ভালোবাসার চাইতে তোমার কাছে আত্মসম্মান বড়, তাই কাউকে আঁকড়ে ধরার শিল্প তোমার জানা নেই। মানুষকে কেমন করে আঁকড়ে রাখতে হয়, কিভাবে নিজের সমস্ত ইগো গলিয়ে অন্যের হাত ধরে রাখতে হয়, তা তুমি বুঝো না। তুমি জানো শুধু দূরত্ব বাড়ানো, জানো নিজেকে নিরাপদে রাখার কৌশল। নিজের দিকটা ঠিক রেখে সবকিছু সামলে নেওয়ার বুদ্ধি তোমার কাছে আছে, কিন্তু মনের দিকটা খুলে দেওয়ার সাহস তোমার নেই। তুমি আগলে রাখতে জানো না, তুমি ভালোবেসে পাশে থাকতে জানো না। তুমি অভিমান বুঝো না আকুলতা। তুমি শুধু নিজের আত্মসম্মান বোধ নিয়ে নিজের দিকটা সামলে রাখো। উদাসীনতা, অবহেলায় অনুভূতি নষ্ট করে দেওয়ার শিল্প তোমার দারুণ জানা। তোমার কাছে আত্মসম্মানটাই বড় যে ভালোবাসার সিটে ফোটাও যেখানে জায়গা পায় না। আর তাই যার হাতটা তোমার শক্ত করে ধরে রাখার কথা ছিল, তার হাতটাই তুমি সবার আগে ছেড়ে দিলে। যে মানুষটা তোমার একটু কোমলতার আশা করেছিল, তুমি তার কাছেই রইলে কঠিন। তুমি আজও বুঝো না ভালোবাসা মানে জিতে যাওয়া নয়, বরং কখনো কখনো নিজের ভিতরের দেওয়াল ভেঙে অন্য কারো পাশে দাঁড়ানো। ভালোবাসা মানে কখনো কখনো অভিমানের পারদ ছুঁয়ে মানুষটাকে নিজের করে নেয়া। মানুষটা কষ্টে পাওয়া দেখেও চুপ করে থাকা নয়, সহানুভূতি নিয়ে মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করে যাওয়াই ভালোবাসা। তুমি ভালোবাসা হারাইছ বলে নয়, বরং অবহেলা, অবজ্ঞায়, অনুভূতি কষ্ট করে নিজের ইগোকে বাঁচিয়ে রেখে। অবশেষে বলবো, যে হৃদয়ে তোমার নাম লিখেছি সে হৃদয়ে অন্য কারোর নাম লেখার আগে 1000 বার ভেঙে পড়েছি আমি। কারণ তোমার নামটা মুছতে গেলেই মনে হয় নিজের কোনো অংশ হারিয়ে ফেলবো চিরতরে। অথচ জীবন এমনই নিষ্ঠুর, যাকে ভুলে যেতে চায় না, যার নামটুকু হৃদয়ে রেখে বেঁচে থাকতে চাই, সে মানুষটা একদিন দূরে চলে যায়, হারিয়ে যায় অন্য কোনো জগতের আবর্তে। হৃদয়ের দেওয়ালে একবার যে নাম খোদাই করে যায়, সেটা মুছতে কোনো লাভ আর কোনো সময়, কোনো যুক্তি যথেষ্ট নয়। যতবার বলতে চেয়েছি ঠিক ততবারই আরো গভীরভাবে মনে পড়ে গেছে তোমাকে। রাতের অন্ধকারে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন তোমার নামটা আরো জোরে কানে বাজে। মনে হয় তুমি কোথাও নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো এখনো আমার ভিতরেই ছড়িয়ে আছে, দম বন্ধ করা এক ব্যথার মতো। আমি জানি মানুষ বদলে যায়, অনুভূতি বদলে যায়, কিন্তু সত্যি বলতে কি, হৃদয়ে রেখা কোনো নাম কখনোই বদলে যায় না। তোমার প্রতি ভালোবাসা হয়তো আজ আর প্রকাশের সুযোগ নেই, কিন্তু সেটা মরে যায়নি, বরং সময়ের সাথে সাথে আরো পুড়ে পুড়ে কালো হয়ে গিয়েছে, ঠিক সে কয়লার মতো, যা এক সময় আগুন ছিল আর এখন কেবল ছাই। কিন্তু সেই ছাইতেও লুকিয়ে আছে আগুনের স্মৃতি। তেমনি আমার ভিতরেও আজও লুকিয়ে আছে তোমাকে না বলতে পারা 1000 কথার জ্বালা।
তোমার সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো যেন আজও বুকের ভিতরে গেঁথে থাকা কাটার মতো। হাসতে গেলেও লাগে যেন হৃদয়ের কোথাও কেউ চিৎকার করে কাটছে। হয়তো তোমার কাছে সবই তুচ্ছ, হয়তো তুমি এগুলো ভুলে গিয়েছো অনেক আগেই, কিন্তু আমার হৃদয়ে আজও সে নামটাই সবচেয়ে জোরে ধ্বনিত হয়। সেটি তোমার নাম। তোমাকে ভুলে যাওয়া সহজ যদি সে মানুষটা কেবলই একজন মানুষ হয়, কিন্তু যদি সে মানুষটা হয় হৃদয়ের রক্তের সাথে মিশে থাকা কোনো অনুভূতি, তাকে ভুলে যাওয়া অসম্ভব। তাই আজও আমি তোমার হৃদয়ের ভিতরে সেই নামটাকে আঁকড়ে ধরেই বেঁচে আছি। হয়তো আর কখনো দেখা হবে না, হয়তো তোমার সাথে কখনো চোখে চোখ রাখা হবে না, হয়তো তোমার জীবনে আমার কোনো দরকারও নেই, হয়তো আমার ভাঙ্গা গল্পগুলো তুমি কোনোদিন শুনবে না। তবু কি জানো, আজও আমি চাই অন্তত 1 সেকেন্ডের জন্য হলেও তুমি জানো কেউ একজন আছে যে আজও তোমাকে ভুলতে পারেনি, যে আজও তোমার হৃদয়ের সবচেয়ে নরম জায়গাটাই শুধু তোমার নামটাই ধরে রেখেছে, শুধু আমার হৃদয়ে, যে আজও চুপচাপ তোমাকে নিয়ে বাঁচে, তোমাকে নিয়ে মরে, আর যে আজও মনে মনে রেখে রাখে শুধু একটাই নাম, সেটা আর কেউ নয়, ফাজিলাতুন্নেসা ফাইসা। অবশেষে বলবো, হ্যাপি নিউ ইয়ার্স প্রিয় মাই ডিয়ার ফাইসা। ভালো থেকো, যাকে নিয়ে এখন আছো তাকে ভালোই রাখো, আমার মতো কষ্ট দিও না। ভালোবাসার কষ্ট না অনেক বড়, বেশি তীব্র। না দে ঘুমাতে, না দে খাইতে, না দে শান্তিতে ঘুরতে, না দে একটু স্বস্তি। বারে বারেই শুধু তোমার কথা মনে পড়ে। তোমার কি মনে পড়ে তুমি আমাকে কি বলে উইশ করেছিলে ঠিক এই বছর এই দিনে? তুমি বলেছিলে হ্যাপি নিউ ইয়ার্স মাই ডিয়ার। নতুন বছরের প্রতিটা মুহূর্ত যেন সুন্দরভাবে কাটে। এই 5 বছরে তোমাকে হয়তো অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে মন থেকে মাফ করে দিও। আমি চাই নতুন বছরের প্রতিটা মুহূর্ত যেন সুন্দর করে নতুন করে সাজিয়ে দিতে পারি। দোয়া করে যেন আমি তোমার সেই আগের ফাইজা হয়ে উঠতে পারি। ইনশাল্লাহ হয়েই উঠব। তোমার যত দুঃখ কষ্ট আল্লাহ তোমার লাইফ থেকে সব দূর করে দিক। তোমার মনের শান্তি ফিরায় আনে দিক। দোয়া করি আল্লাহ তোমার মনের সব আশা যেন পূর্ণ করে দে। যতদিন এভাবে থাকবে তোমার লাইফের প্রতিটা বছর যেন সুখে শান্তিতে কাটে। দেখো কত সুন্দর করে উইশ করেছিলে, আজ সেই উইশটা হয়তো অন্য কারো ইনবক্সে বন্দি, অন্য কাউকে দিয়েছ। প্রতিটা বছর আমার সুন্দরভাবে কেটে দেওয়ার জন্য দোয়া করে গেলেই, আর আমাকে প্রতিটা বছর এইভাবে কষ্ট দিতে একটা সিলমোহর মেরে দিয়ে গেলে হৃদয়ের মাঝে। যদি কখনো আমার কথাগুলো তুমি শোনো,
প্রায় 1 ঘন্টাই কথা বলেছি। সব মন থেকেই বলেছি, তোমার জন্য কোনো অভিযোগ নেই, অভিমানও নেই। আমি চাই তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, ভালো থেকো। আমি এটাই চাই। আমি নতুন করে কাউরে চাই না। জীবনে ভালোবাসা একবারই হয়। যাকে হৃদয়ের মাঝে এঁকে ফেলেছি তাকে তোমার মতো এত সহজে মুছে ফেলতে পারবো না। এমন তো ভালোবাসা আমি করিনি। আমি মন থেকে চেয়েছি, তাই এত অধিকার দেখাতাম, তাই এমন করতাম। তুমি তা বুঝোনি। আমি আশা রাখবো তুমি এখন যেখানে আছো, যার কাছে আছো, অনেকটাই ভালো থেকো। তোমাকে পাইনি বলে কি তোমার জন্য অভিশাপ পুষ্প মনে, তোমার জন্য বদনাম করে বেড়াবো? ইম্পসিবল, এটা আমার পক্ষে সম্ভব না। আমি শুধু এটাই চাই, আমার ফাইজা যেখানেই থাকুক, তার জীবনটা সাফল্যমণ্ডিত হোক। আমার ফাইজা অনেকটাই সুখে থাকুক। তাকে হয়তো আমি পাইনি, কিন্তু তার দেওয়া প্রতিটা স্মৃতি এখনো আমার মাঝে আছে। এখনো আমি জীবিত রেখেছি আমার ফাইজার প্রতিটা স্মৃতি আমার বুকের মাঝে। হ্যাঁ, আমি তার সাথে হয়তো কথা বলতে পারি না, কিন্তু আমার অনুভূতি তো সে বন্দি করে রাখতে পারেনি। আমার প্রতিটা সেকেন্ড তার কাছে, তার মনের সাথে কথা বলি, তার পুরনো স্মৃতির সাথে কথা বলি। শহরের প্রতিটা অলিতে গলিতে তার আর আমার স্মৃতি। এখনো আমার সেই জায়গাগুলোতে যাওয়া হয়, সেখানে গিয়ে আমি তাকে অনুভব করি, মনে করি সেই আমার পাশে আছে। এমনভাবে আঁকলে রেখেছিলাম যেন একটা পোকামাকড় তার পাশে ঘেঁষতে না পারে। হয়তো এটাই আমার ভুল ছিল। অধিকারটা একটু বেশি দেখাইছি, তার জন্য হারাতে হলো। আমি অধিকার দেখিয়েছি আর তুমি ভেবেছ তিক্ততা। তুমি ভেবেছ আমি তোমাকে প্যারা দিচ্ছি। আরে পাগলি, এটা প্যারা ছিল না। এটা তোমার প্রতি আমার আকাশ পরিমাণ ভালোবাসা ছিল। যেই ছেলেটা এতটা বছর তোমার জন্য রোদ দেখেনি, বৃষ্টি দেখেনি, কিছুই দেখেনি, শুধু তোমাকে নিয়ে ভাবছিল, নিজের ক্যারিয়ার কেমন হবে তা দেখেনি, কিন্তু তোমাকে দু চোখের আড়াল হতে দেয়নি। আচ্ছা, আমি কিভাবে আছি? বাবা হারিয়ে এতিম হয়েছি, সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। এর আগেই তো তোমাকে হারিয়ে পাগলের মতো করেছি। দিনের পর দিন এডিক্টেড ছিলাম। মানে এক কথায় আমি পাগলাকারেই থাকার কথা ছিল। এমন করে পাগল ছিলাম, কিন্তু তুমি আমার অনুভূতি বোঝার বিন্দু পরিমাণ চেষ্টা করোনি। তোমাকে পাওয়ার জন্য কত কষ্ট করেছি শুধু আমি জানি। ঘন্টার পর ঘন্টা তোমার মেডিকেলের দরজায় বসেছিলাম, শুধু তোমাকে একবার দেখবো বলে, কিন্তু আমি দেখিনি। আমি এখনো যাই, কিন্তু যদি কখনো তুমি অজান্তে চোখের সামনে পড়ো, তবে বেশি দিন আমি তো আর থাকবো না। আমার যখন আইএলটিএস শেষ হয়ে যাবে,
তখন হয়তো কোনো এক দেশে চলে যাব। আমি এতদিন পর্যন্ত পড়েছিলাম শুধু তোমার জন্যই। তোমার জন্যই আমি এখানে পড়ে থাকছিলাম, তুমি বুঝোনি। তবে আল্লাহ দেখেছেন আমি কতটুকু তোমাকে চেয়েছি মন থেকে। আমি আল্লাহর কাছে ওয়াদা করে বলতে পারবো, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, তোমার জন্য বিন্দু পরিমাণ অভিশাপ আমি আমার মনে রাখিনি। হ্যাঁ, কিছুটা মিস্টেক আমারও ছিল, সেটা চাইলে মিশিয়ে নিতে পারতাম, সেটা চাইলে শুধরিয়ে নিতে পারতাম, কিন্তু তুমি দূরত্ব চেয়েছিলে। আমি মুক্তি দিয়েছি তোমাকে মন থেকে। আমি চাই তুমি যেখানেই থাকো ভালো থেকো, কিন্তু একটা আফসোস কি জানো, এত সুন্দর একটা মুহূর্ত যখন আমি তোমাকে কল দিলাম, কখনো তো কল দেওয়া হয় না, তোমার নাম্বার মুখস্থ আছে, যখন কল দিলাম কল ঢুকিয়ে বলল কলটা ব্যস্ত আছে, তার মানে আমি ব্লক লিস্টে। তুমি জানো এখন তোমার প্রতিটা আইডি আমার প্রিন্ট হবে, আমার মোবাইলের পাসওয়ার্ডটাই তোমার নাম দেওয়া। তুমি কি জানো আমার মোবাইলের ফিঙ্গারে সেকেন্ড ফিঙ্গারটাই তোমার। তুমি কি জানো আমার মানি ব্যাগের সাইড ব্যাগেই তোমার ছবি। দেখিয়ে দিচ্ছে না, সব কিছু দেখিয়ে পড়িয়ে ভালোবাসা হয় না, অনেক কিছু গোপনে সুন্দর। তুমি আমার সেই গোপন প্রজাপতি, তুমি থাকবে আমার হৃদয় জুড়ে থাকবে। নতুন কেউ আমাকে এসে ইমপ্রেস করবে, ভালোবাসবে, আমি নতুন কাকে ভালোবাসবো, দ্যাটস নট পসিবল ফর মি। সত্যিকারের ভালোবাসা একবারই আসে, বারবার না। আমি যদি জীবনে কাউকে চাই, আল্লাহর কাছেও যদি আমি কখনো কিছু চাওয়ার থাকে, আমি আমার ফাইজাকে আমার জীবনে চাই, আর কিছু চাই না। আমার যত সফলতা, যত কিছু, সবকিছু তাকেই ঘিরে, কিন্তু তাকে তো আর পাওয়া হবে না, সে অন্য কারো। আমি চাই না আমার জন্য সে অন্য কাউকে কষ্ট দিয়ে আমার লাইফে আসুক। আমি তার জন্য কখনো, আমি চাইলে তো অনেক কিছুই করতে পারতাম, কিন্তু করিনি। আমি চেয়েছি আমার মানুষটা অন্য কাছে, কারো কাছে ভালো আছে, জাস্ট নাও সে হ্যাপি আছে, এটা জেনে আমি খুশি। তবে কষ্ট লাগছিল একটা জিনিস, এত কৌশল করে আমার লাইফ থেকে যাওয়ার দরকার ছিল না। আমাকে সুন্দর করে বুঝিয়ে দিলে আমি মুক্তি দিয়ে আর অনুশোচনা হতো না, কষ্ট হতো না, আমি চলে যেতাম, এই দেশ থেকেই চলে যেতাম যদি সুন্দর করে বিচ্ছেদটা করতে। এত কিছু করে কেন বিচ্ছেদটা করতে হলো? আর তোমার হোস্টেলের বা তোমার মেডিকেলে আমি না গেলেও অন্তত 20 বার গিয়েছে। যদি তোমার মেডিকেলের লোডগুলো কথা বলতে পারতো, গলিগুলা কথা বলতে পারতো, ওই প্রতিটা গলিতে আমার পদচিহ্ন আছে, আমার কান্নার পানির ফোঁটা পড়েছে প্রতিটা পথে। আমি আল্লাহর কাছে শুধু এটাই চাই, আমার কোনো বদ্ধ, আমি যদি কোনো কষ্ট পেয়ে থাকি তোমার জন্য,
এই কষ্টের প্রতিশোধ যেন আল্লাহ তোমার থেকে না নেই। আল্লাহর কাছে আমি শুধু এটাই চাই। আমি জানি আমি কতটা রয়্যাল ভাবে তোমাকে চেয়েছিলাম, কতটা সত্যিকারে আমি তোমাকে চেয়েছিলাম, সেটা আমি জানি। আমার হৃদয় জানে। হয়তো আমি একটু কড়া মেজাজে ছিলাম, বদ মেজাজে ছিলাম, কিন্তু আমার হৃদয়টা অনেক স্বচ্ছ কাছের মতো ছিল। বুঝনি। আমি চাই এই নতুন বছরে তুমি নতুনভাবে নতুন মানুষের সাথে অনেকটাই ভালো থেকো। ধন্যবাদ। অনেক কথাই বলেছি। যদি আমার কথায় তুমি কখনো যদি আমার কথাগুলো তোমার পর্যন্ত পৌঁছে, আমার 1 ঘন্টা কথাগুলো যদি তুমি শুনে থাকো, এ কথাগুলাই যদি তুমি কখনো কষ্ট পেয়ে থাকো, মন থেকে ক্ষমা করে দিও। আমি চাই তুমি অনেকটাই ভালো থেকো, যার কাছেই থাকো। আমার কোনো কষ্ট নেই। আমি তো পুরুষ, আমার কান্না মানাই না। আমি চাই তুমি অনেক ভালো থেকো, অনেক। পৃথিবীর যত সুখ আছে সব সুখ যেন তোমার হোক। তুমি থাকো ভালো। আল্লাহ হাফিজ। অনেকটাই ভালো থেকো।